রয়্যাল ক্লাজ নিয়ে এলো 75% এর M70 মডেলের এই মেকানিক্যাল কিবোর্ডটা একদমই লেটেস্ট একটা মডেলের কিবোর্ড, যেটা কিন্তু দেখতেই পাচ্ছেন অ্যাস্থেটিক একটা লুকিং রয়েছে। চলুন আমরা কিবোর্ডটা একটু খুলে দেখি। দেখতেই পাচ্ছেন কিবোর্ডটা খুবই জোস একটা কিবোর্ড, এবং এখানে একটা ওয়ার্ড লেখা আছে, নিড কিবোর্ড নট ফ্রেন্ড। ওপেনার রয়েছে, একটা টাইপ সি কেবল রয়েছে এবং চারটা সুইচ রয়েছে। এটি একটি 75% কিবোর্ড, এখানে লিনিয়ার সুইচ ব্যবহার করা হয়েছে। এই কিবোর্ডটাতে একটা অ্যাস্থেটিক লুকিং রয়েছে। 70 এবং 80 দশকের অ্যাস্থেটিক থিমে এই কিবোর্ডটা তৈরি করা। এই কিবোর্ডটাতে ক্রিমি ব্রাউন কালার সুইচ ব্যবহার করা হয়েছে এবং এই কিবোর্ডটার লেগ অপশন হচ্ছে তিনটা। একটা হচ্ছে একদমই স্মল, আরেকটা হচ্ছে একটু বড়, আরেকটা হচ্ছে হাইট। ছোট, মিডিয়াম এবং বড় লেগের এই কিবোর্ডটা তিনটা মোডের যে কোনো একটা মোডে আপনি ব্যবহার করতে পারবেন। এবং এখানে দেখতেই পাচ্ছেন একটা নব রয়েছে, যেটা দিয়ে আপনি ভলিউম কন্ট্রোল করতে পারবেন। এবং এখানে ডিসপ্লে রয়েছে, যেখানে তিনটা ধরনের ডিসপ্লে দেখা যাবে। একটা ব্যাটারির পার্সেন্টেজ, আরেকটা আপনি কোন মোডে চালাচ্ছেন, আরেকটা হচ্ছে আপনি কোন ডিভাইসের সাথে অ্যাটাচ করেছেন। আর এটা ট্রাই মোডের একটা কিবোর্ড, যেটা হচ্ছে দেখতেই পাচ্ছেন এখানে টাইপ সি রয়েছে, টাইপ সি তে কানেক্ট করতে পারবেন। 2.40 দঙ্গলে আপনি ব্যবহার করতে পারবেন। এবং এখানে দেখতেই পাচ্ছেন ব্লুটুথের তিনটা সুইচ রয়েছে, 1 2 3। তিনটা ব্লুটুথে তিনটা ডিভাইসে একই সাথে আপনি কানেক্ট করতে পারবেন তিনটা সুইচ দিয়ে। এবং এগুলো হচ্ছে মিডিয়া বাটন। এবং এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন খুবই অ্যাস্থেটিক ডিজাইনের এই কিবোর্ডটা। এখানে টোটালি 5টা ম্যাক্রো কি ব্যবহার করা হয়েছে, যেগুলো আসলে মূলত শর্টকাট কি বলা চলে। এবং এখানে আপনি কোনো ওয়েবসাইট অথবা সফটওয়্যার আপনি প্রোগ্রাম করে রাখতে পারবেন এবং সেই বাটনে প্রেস করলে সরাসরি সেই ওয়েবসাইট অথবা সফটওয়্যারে আপনি চলে যেতে পারবেন। এবং এই কিবোর্ডের সাউন্ডের পরিমাণ হচ্ছে 10 ডিসিবেল। এবং এই কিবোর্ডটাতে 18টা ডাইনামিক 8GB মোড রয়েছে, 8টা সলিড সিঙ্গেল ম্যাক্রোম কালার আছে, আরেকটা ফুল কালার মোড আছে। আর এই কিবোর্ডটার প্রাইস হচ্ছে মাত্র 9000 টাকায়, আর এটার ওয়ারেন্টি 1 বছর অফিসিয়ালি। এই কিবোর্ডটা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন আমাদের শোরুমে এসে, অথবা চাইলে অনলাইনে অর্ডার করতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন।